বাংলা অনুষ্ঠান রাজা তেরন জিপি বক্স নম্বর 4002 ঢাকা 1000 বাংলাদেশ। আর ভারতে আমাদের ঠিকানা বাংলা Ibra atadrela iren andraje tamakain otayin udri. আমাদের আগামীকাল অনুষ্ঠান করার আমন্ত্রণ জানিয়ে রেডিও তেহরান থেকে আমি মোহাম্মদ আমির হোসেন আজকে বিদায় চাইছি। שהאפשר בעולם עצר את ההצגה, עלה על הבמה והתחיל לחפש, אך סטרויה הספיק לברוח. 现在你也该看你这是有毛病啊！